এটা 16 Pro Max, এটা ডিসপ্লে ইস্যু ছিল, এটা ফিজিক্যাল ড্যামেজ, এটুকু কালো, পুরোটা কালো ছিল, এটুকু আসতো। তো ডিসপ্লেটা আজকে চেঞ্জ করে দেওয়া হয়েছে, অরিজিনাল অথেন্টিক ডিসপ্লে লাগাই দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা আজকে পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা আজকে পাঠিয়ে দিচ্ছি, ওকে আছে এটা। হ্যাঁ, এটা অ্যাপেল আইডি পাসওয়ার্ড লগ ইন সাইন আউট করা হয়নি, বিদায় এটা সেট আপ করা হয়নি। হ্যাঁ, আইডি পাসওয়ার্ড উঠে থেকে ওকে আছে এটা। হ্যাঁ,